আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকালেই বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ বাতাস, আর বাতাসের সাথে প্রচুর পরিমাণ বৃষ্টি। এই বৃষ্টিতে অনেকের ভালো হবে, আবার অনেকের জন্য খারাপ হতে পারে। কারণ কৃষি ভাইদের জন্য অনেক বিপজ্জনক শিলাবৃষ্টি। কারণ হচ্ছে আপনার শিলা বেশি শিল পড়লে ফসলি জমির ক্ষতি হতে পারে।